হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আর নিউ ভিডিও। তো জাস্ট কিছুক্ষণ হলো অফিস থেকে ফিরেছি আর ফ্রেশও হইনি এখন অবধি। আর মা দেখো দিয়ে দিয়েছে আমাকে একবারই ছোলা সেদ্ধ। তো আজকে এই ছোলা সেদ্ধ খেতে খেতেই তোমাদের সাথে নায়কার এই পার্সেলটাকে আনবক্স করবো। প্রথমে অসভ্যের মতো প্লাস্টিকটাকে এভাবে ছিঁড়ে ফেলতে হবে। তো চলো তোমাদের সাথে এক একে প্রোডাক্টগুলো শেয়ার করি। তো অর্ডার দিয়েছিলাম হিমালয়ের এই ক্লেন্সিং মিল্কটা ফর দ্য ফার্স্ট টাইম। দেন ছিল দুটো সানস্ক্রিন, একটা ছিল ডার্মাকো আর আনাদার ওয়ান ফ্রম ডট অ্যান্ড কি ছিল হচ্ছে তোমার ম্যাট্রিক্স অপটিকারের কন্ডিশনার, আর তারপরে ছিল উইন্টার স্পেশাল নিভিয়া বডি ওয়াশ। দেন ছিল সিটাফিলের ডেলি অ্যাডভান্স আলট্রা হাইড্রেটিং লোশন which is a wonderful product for my dry skin in this winter. And next ম্যাট্রিক্সের অপটিকা রেঞ্জেরই এই শ্যাম্পুটা, এই দুটো মায়ের জন্য অর্ডার দিয়েছিলাম। আমার মায়ের সিরামটাও এর সাথে ইউজ করে। দেন ছিল নায়কার এই স্ক্যাল্প ম্যাসাজারটা, অনেক রিভিউ দেখে এটা অর্ডার করেছিলাম। এটা কেমন লাগলো এটা তোমাদের সাথেও শেয়ার করবো। অ্যান্ড লাস্টলি ছিল সিম্পলের এই ফেস ওয়াশটা, again স্পেশালি ফর উইন্টার। সো দিস ওয়ার অল দ্য প্রোডাক্টস। তো আজকের মতো এটুকুনি, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। বাই।